আজ শিবরাত্রি, প্রতি বছরের ন্যায় এই দিনে আমি উপোস করে থাকি। মা বাবা ভালোবেসে আদর করে নাম রেখেছিল শিবু। হে মহেশ্বর, আমি আমি তোমার কাছে কিছু চাই না, আমার এই সংসারের শান্তির ফুল ফোটাও, এ মোর মনের বাসনা। ব্যর্থ, ব্যর্থ করবো তোর মনের বাসনা। তো শুরু রেখে দেব আমি রক্তের আলপনা। কোন স্পর্ধায় সীমা রেখা করছি লঙ্ঘন। ভাই তুই কি বলছিস? 50 টাকা বললেন সালা, সবাই জানে আমার চরিত্র পূর্ণ পূর্ণ ছেলে আমি পবিত্র। জীবনে কোনোদিন মানিনি তো আমি হয়, আমি না সালাকা বংশের কুলাঙ্গার। জন্ম থেকে রক্তে আমার বেঈমানি, আর আতুর ঘর থেকে শিখেছি এই শয়তানি। ওরে ভাই, নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, আর রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে। ঠিক তেমনই মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝে দূরে সরে গেলে। সেটা আমি জানি। এই চৌধুরীর সমস্ত সম্পত্তি আমি একাই ভোগ করব, আর প্রয়োজনে তোকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। পবিত্র, ওরে বংশের কুলাঙ্গার, তোর এতই অধঃপতন, ছোট ভাই হয়ে বড় দাদার উপরে হাত তুলিস। বল কোন কারণে তুই করিস সেই অত্যাচার? মাগো, জন্মলগ্নে মরেছে আমার মা। তুমি সৎ মা হয়েও আমাকে তুমি মায়ের অভাবটুকু বুঝতে দাওনি। তাই তুমি আমার কাছে সরকার দাবি করিস মা, তোমার আশীর্বাদ রইবে মোর মস্তকে। ওরে শিবু, তুই এত উদার, এত মহান, তাই কি সয়ে যাস সব অপমান? ওরে বড় খোকা, তুই কেন বুঝিস না গরল পাত্রে যে কোনোদিন অমৃত থাকে না রে বড় খোকা, গরল পাত্রে যে কোনোদিনও অমৃত থাকে না। অমৃত আমি তোমার কোনো জ্ঞানের বাণী শুনবো না। আর আমি মূর্খ, এখনো দাঁড়িয়ে আছিস? আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, জুতোটা পালিশ করে দিয়ে যাও। শিবু অস্তর কোনো কথা শুনবে না, ও যা শিবের মাথায় ঢালবে জল। ওরে ছোট খোকা, এই কুকর্ম করি কেন এই সংসারে ডাকতে চাস তুই অমঙ্গল? হোক মা হোক, কারণ আমার ছোট ভাইয়ের সুখের জন্য আমার তুচ্ছ জীবন আমি করিব বিসর্জন। আমি কোনোদিনও ভাবিনি পাইব এই মধুমাখা বিফল। আমি কোনোদিনও ভাবিনি অপবিত্র হবে এই মাতৃত্বের শতদল। আমি লাল মকর সার্ভিস সবাই কমলাই আর সিংহের মতো মাথাগুলোকে চিবিয়ে খাই। আমি লালসাপতি করে দেবো ক্ষতি, তাই ভুলে যাও সব ছেলেকে, নাহলে তোমাকে খুন করতে আমার হাতও কাঁপবে না। মনে রাখিস, জুতো সোনার হলেও সে জুতো পায়ে থাকে, আর বড় ভাই মূর্খ হলেও সে বড় ভাই থাকে। মনে রাখিস, একটি কুবৃক্ষের কটনের নীতি যেমন সারা বন ভস্মীভূত হয়, তেমন একটি কুসন্তানের দ্বারা একটা বংশ কালিমা লিপ্ত হয়। শোন বড় খোকা, মোর আদেশ, শীঘ্রই জয়িতার সঙ্গে হবে তোর পরিণয়। দেখি কে আমায় বাধা দেয়। চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম। 50 টাকা বলবেন, শালা সবাই জানে আমার চরিত্র পূর্ণ ছেলে আমি পবিত্র।
মা, মা গো, ও মা, মা, ও মা, মা, ও মা, মা গো, বলো না মা, আমার ছোট ভাই যে কথা বলে গেল, এ কথা যদি সত্যি হয় তাহলে বলো না মা, তাহলে আমার এতদিনের আশা, এতদিনের আকাঙ্ক্ষা, এতদিনের স্বপ্ন আমার সব শেষ হয়ে যাবে। ওরে বড় খোকা, তুই দুঃখ করিস না। আমি তো সৎমা হলেও আমি তোকে কথা দিচ্ছি রে বাবা, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে তোর বিয়ে দেবো রে বড় খোকা। আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে তোর বিয়ে দেবো। না তোমার না, কোনোদিন হতে পারে না। ভাবিনি ভাবিনি বাবু আমি মধুমাখা বিষ কোন পাপে দিলি মোরে সাজা, কেন ভেজি স্নেহেরা কেন ভেজি স্নেহেরা ভাবিনি ভাবিনি পাবো আমি মধুমাখা বিষ কোন পাপে মাগো দিদি মোরে সাজা, কেন ভেজি স্নেহেরা কেন ভেজি স্নেহেরা মাগো তুমি চাঁদ হয়ে ভালো যোজনা, আদার জীবনে মাগো তুমি পেরো না। মাগো তুমি চাঁদ হয়ে ভালো যোজনা, আদার জীবনে মাগো তুমি পেরো না। তুই যে আমার আশার প্রদীপ, তুই যে আমার আশার প্রদীপ, তুই যে আমার মাগো কোন পাপে দিলি মোরে সাজা, কেন ভেজি স্নেহেরা কেন ভেজি স্নেহেরা ভাবিনি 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 কত ছবি এঁকে যায় রঙ মাখা চিলিকা, তার ছবি যতই নাকি মন না হারা। কত ছবি এঁকে যায় রঙ মাখা চিলিকা, তার ছবি যতই নাকি মন না হারা। রঙিন স্বপ্ন দিয়ে জায়গা, যে শিকড় ছুটে গেলে কতই বা। রঙিন স্বপ্ন দিয়ে জায়গা, যে শিকড় ছুটে গেলে কতই বা।
আলো ছায় পথে পথে চলি, আলো ছায় পথে পথে চলি, আমার আশায় আশা। কত ছবি এঁকে যায় রং মাখা চিকা, তার ছবি যতই নাকি মন না হারা, মন না হারা, মন না হারা। আনন্দ আজ আমি বনহরিণী, দেহ মন মাতিয়া শিহরণ, প্রেম সাগরী হই আমি উতাল পাতাল ঢেউ। জয়িতা, কাউকে যদি ভালোবাসতে হয় না, গাছের শেকড়ের মতন ভালোবাসো, ফুলকে নয়। কারণ ফুল তার সুবাস দিয়ে ঝরে যাবে, আর শেকড় গাছ মরে গেলেও তাকে আগলে রাখে। তাই বলো জয়িতা, এতদিনের প্রেম দুজনের পাবে পূর্ণতা। দূরে কেন কাছে এসে, জয়িতা, কাছে এসে, জয়িতা, কাছে এসে। ওরে লম্পট মূর্খ, তুই কি করে ভাবলি আমি তোকেই বিয়ে করবো? তাছাড়া কি আছে তোর যোগ্যতা? তুই বামন হয়ে আকাশের চাঁদ ধরতে চাস? জয়িতা, হে জয়িতা, জয়িতা, আমি ভুল শুনছি না তো? এই জয়িতা, এই জয়িতা, তুই বলো না, বলো না, তোমাকে ছাড়া আমি এক বিন্দু চলতে পারি না। তোমাকে ছাড়া যে আমি অস্থির হয়ে পড়ি, তোমাকে ছাড়া যে আমি চঞ্চল হয়ে পড়ি। বলো না জয়িতা, বলো, এগুলো কি ত্যাগ নয়? ত্যাগ? ত্যাগ? তোমার ত্যাগেই ছিল শুধু স্বার্থপরতা, আর ছিল নারী দেহের প্রতি আদিম বর্বরতা। কি ত্যাগ করিয়াছ তুমি? জয়িতা, জয়িতা, আমি শুনেছি তুমি যখন ছোট তখন তোমার মা মারা যায়। তুমি যখন ক্লাস 4-এ পড়ো তখন তোমার বাবা মারা যায়। তখন তুমি রাগে কোদে দুঃখে তুমি আত্মহত্যা করছিলে। হ্যাঁ, তখন তোমার পাশে কেউ ছিল না। তখন আমার নিজের জীবন বিপন্ন করে তোমাকে আমি হাসপাতাল নিয়ে গেছিলাম। সেখানে তোমার রক্তের প্রয়োজন হয়েছিল, কেউ দেয়নি। আমার নিজের শরীর রক্ত দিয়ে তোমাকে জীবন বাঁচিয়েছি। আমি পড়াশোনা না করে সেই খরচে তোমাকে পড়িয়েছি। আর আমার বাবাকে অনুরোধ করে তোমাকে এনে এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। বলো না, বলো, এগুলো কি ত্যাগ নয়? ত্যাগ নয়। ভাই কি বলছিস? আরে তোর গভীর চক্রান্ত, সেই চক্রান্তি জয়িতাকে করতে চাস তুই সর্বশান্ত। ওরে কাক যদি নেচে বলে আমি ময়ূর হব, তা কি কখনো হয়? আর মরুভূমি যদি বলে আমি সমুদ্র হব, তা কখনো হয় না। তাই তোর মতো মূর্খকে জয়িতা কখনো বিয়ে করবে না। ভুল, তোর কথা সম্পূর্ণ ভুল। যেমন আকাশে তার মাটি গাছের পাতা ঝরে গিয়েও নিজের যে চরিত্রকে বদলায় না, তেমন আমার আদর্শ করে জয়িতা আমার কথার কোনোদিন অবাধ্য হতে পারে না। হয়েছে, জিজ্ঞেস করে ওই জয়িতাকে। এ জয়িতা, পবিত্র যে কথা বলছি সে কথা কি সত্য? হ্যাঁ, অবশ্যই সত্য। জয়িতা, কারণ যে নিজের বাড়িতে চাকর বৃত্তি করে সে কি করে তার স্ত্রীর উচ্চাকাঙ্ক্ষা মেটাবে? আমি কি করে বধূ হয়ে চিরকাল চাকরানি হয়ে পথে সেবা করে যাব? এই কিতাব বাসনা, তাই আমি পবিত্রকে করতে চাইবি। ও দেবে মোহর সুখের ঠিকানা। মাগো, ভুলে যাও তোমার নীতি আদর্শের কথা। কারণ সব শুনে বুঝেছি যে নারী লোভের সাগরে স্বার্থের ঝিনুক তুলতে চায়, তার কাছে কি কোনোদিন গৃহস্থ বধূর আশা করা যায়? চাই না গোমা, যায় না। কারণ আমার এমন ভাগ্য, আমি এমন একটা মরুভূমি, সেখানে কোনোদিন মেঘেরও ছায়া পড়ে না। আমি এমন কাটা গাছ, সে গাছে কোনোদিন ফুলের কড়িও ফোটে না। না, আমি কার কথা শুনবো না। আমি চৌধুরী বংশের গিন্নিমা, আমার কথা শেষ কথা। প্রয়োজনে নিজের গর্ভের সন্তানের পবিত্রকে আমি তেজ্য পুত্র করব। মা, যে মা পুত্রের সুখের পথের কাঁটা হয় সে মা হয় রাক্ষস না, সে মা হয় ডায়ন, সে মা হয় পিশাচ। সাবাস জয়িতা, সাবাস। আর ওই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে। আর তুমি হবে রানী, আমি হব রাজা। এসো জয়িতা, আমার সঙ্গে চলে এসো। তাই চল। এই জয়িতা,
এই তুমি কোথায় যাচ্ছ? এই তুমি জানো না আমি তোমাকে ছাড়া এক মিনিট চলতে পারি না। ওই লম্পট ছাড়বো না, ভালো হবে না, ছাড়বো না। বড় খোকা বড় খোকা তোর লেগেছে না রে? বড় খোকা কে পড়লো আমাকে শৃঙ্খল? তবে কি ওই ক্ষুদিরামের মতন আমার ফাঁসি হবে? তবে ওই দিনে ওই বাদল দিনেশ ওই ইংরেজদের হাতে বন্দি মাতা মাতঙ্গিনী। বড় খোকা তুমি কি এখনো নীরবে চুপ করে দাঁড়িয়ে থাকবে? কি বলছিস? তুমি ওই তমলুক থানা দখল করবে না? বুঝেছি তুমি ওই ইংরেজকে ভয় পেয়েছ। কে তুমি বঙ্গনারী? আসিয়াছ রণাঙ্গনে, পালিয়ে যাও গো, নালে এই রক্তপিপাসী ইংরেজ তোমার ওই সারা শরীরটাকে না কত বিক্ষত করে দেবে। যাস না বড় খোকা। কেন দেখতে হবে এই দুর্দশা? তবে কি সত্যকে ঢেকেছে মুখ অন্ধকারে? তবে কি ন্যায় ধর্ম বন্দী ওই অন্যায় অধর্মের অন্ধকারে কারাগারে? না এ বাড়িতে আমি কিছুতেই থাকবো না। যে বাড়িতে আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না, আমি সে বাড়িতেই কিছুতে থাকবো। আমার দুটো যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। হ্যাঁ আমি সেদিকেই চলে যাব। বড় খোকা যাক, তাহলে পথের কাটা দূরে চলে গেল। এবারে শুধু তুমি আর আমি। এই এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি। মন হারিয়ে তোমার কাছে, মন হারিয়ে তোমার কাছে বলতে চাই ভালোবাসি। এই বলে না, এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি। এখানে নয়, এই কোথায়? ভিতরে। না পবিত্র, তুমি আমাকে মারলে পবিত্র। হ্যাঁ মারলাম। তুমি কি করছো পবিত্র? আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারো না। জয় জগদম্বে। প্রথমে ভোগ করবো আমি তোকে, তারপরে আমার যেসব কোম্পানি ম্যানেজার আছে তাদেরকে দিয়ে তোর চপ্পলটা একটু করে খাওয়াবো। তারপরে না তোকে আমি বিদেশে পাচার করবো। 50 টাকা পারলাম। শালা সবাই জানে আমার চরিত্র। পূর্ণ ছেলে আমি, পবিত্র। চলছে, দাও করে চলছে গো। ওই ভালো করে চেয়ে দেখো, ইউক্রেন রাশিয়ার মধ্যে মিসাইল বর্ষণ হচ্ছে।
হয় ভালো করে দেখো, মিথ্যার ভয়ে সত্য পালিয়ে যাচ্ছে। শুভই সাবধান হয়ে যাও। কিন্তু কিন্তু জ্বলছে জ্বলছে আমার উদর। আমি অনেক দিন খাইনি গো। তোমরা তোমরা আমাকে খেতে দাও না, দেবে না? ও জানি তোমরা দেবে না, তোমরা খাচ্ছে, আমি ওদের কাছ থেকে কেড়ে খাবো। কি শিবু, চৌধুরী বংশের বড় সন্তানের একই দুর্দশা। কতদিন কত প্রান্তরে খুঁজেছি তোরে, তুই কি আমায় চিনতে পারছিস না রে বড় খোকা? আমি তো তোর মারি বড় খোকা, তুই আমাকে চিনতে পারছিস না? আয় মাতৃ আচলে, আয় বড় খোকা, মাতৃ আচলে। মাতা গান্ধারী জননী, কেন আসিয়াছ এই কুরুক্ষেত্র মহাশ্মশানে বান্তরে? কারে খুঁজিয়াছ? বুঝিয়াছি, তব দুনয়ন খুঁজিয়া ফিরেছে দুর্যোধনের। কিন্তু সে এখনো মরে নাই গো, সে মরে নাই। ওই দেখো, সে লুকায়ে আছে হ্রদের ভেতর। একই জয়িতা তুই, আমি যে ঝরে যাওয়া ছিন্ন পাতা, সে তো আমার ভুলের কারণে। মা গো, আমি যে অন্যায় করেছি, হ্যাঁ, তার শাস্তি আমি পেয়েছি, তার শাস্তি আমি পেয়েছি। আজ তোমার কি দশা হয়েছে? ও বুঝেছি, এসব তো আমার জন্য হয়েছে। শিবু, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি উত্তরা, কারে খুঁজিয়া ফিরিয়াছ? স্বামী অভিমন্যু রে। কিন্তু সে নেই গো, সে নেই। তাকে ওই সপ্তরথী মিলে নির্মম ভাবে মৃত্যু দিয়েছে। তুমিও সাবধান হয়ে যাও, পালিয়ে যাও, নালে বংশ ধ্বংস লাগি অস্ত্র থামা হানিবে। বম্ব অস্ত্র তব উদর। আমি শেষ করবো তোদেরকে। এই পাগলটা দেখছি এখানে আছে, ওর একটা ব্যবস্থা করতে। কি জয়িতা, আরে ভয় পাচ্ছ কেন? কাছে এসো জয়িতা, আরে কাছে এসো। এই জানো, আমি না তোমাকে খুব ভালোবাসি জয়িতা, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না। জানো, আমি তোমাকে অনেক খুঁজেছি, জানো জয়িতা, আমি তোমাকে অনেক খুঁজেছি। বিশ্বাস করি না, তুমি বিশ্বাস করছো না? মারি সত্যিকারে অনেক খুঁজেছি তোমাকে। কেন জানো? একটা সারপ্রাইজ দেবো বলে। সারপ্রাইজ? হ্যাঁ, বলো না, কি সারপ্রাইজ দেবে? জয়িতা, জয়িতা, মাগো, আমার ইচ্ছা অন্যায় করেছি তোমাদের প্রতি, এটাই আমার প্রাপ্য ছিল। শিবু, তুমি আমায় ক্ষমা করে দাও। শিবু, তোমার ভালোবাসার প্রতি যে অন্যায় করেছি আমি, তার যোগ্য জবাব পেয়েছি আমি। পরজন্ম বলে যদি কিছু থাকে না, আবার আমরা একসাথে মিলে যাব। তুমি আমায় ক্ষমা করে দাও না শিবু। এই শিবু, ক্ষমা করে দিয়েছি তো বল না। জয়িতা, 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 চুপ করে আছি কেন? কথা বল না জয়িতা, জয়িতা, জয়িতা।
ছোট পোকা, তুই কি করলি? জয়িতাকে তুই খুন করলি? বললা বললা, কেন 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 তুই এভাবে খুন করলি? বললা বললা। ওটাই ওর প্রাপ্য ছিল। রায়বুড়ি, এই সমস্ত সম্পত্তি তুই আমার নামে উইল করে দিবি, নইলে না উপরের টিকিটটা হাতে ধরিয়ে দেবো। আরে তুই কি মারবি আমার? মৃত্যুর সময় না হলে শততীর যুদ্ধ করলেও কারো মৃত্যু হয় না, আর মৃত্যুর সময় ঘনিয়ে এলে কুশের বর্ষ মানুষের মৃত্যু হয়, আর সেই সময় তোর ঘনিয়ে এসেছে। কলির কুলাঙ্গা বেঈমান, তুই কি ভেবেছিস রে আমাকে মেরে পাগল বানিয়ে এই সম্পত্তির পুরো মালিক তুই একা হবি? পারবি না রে, আমার মাথার উপরে ভোলানাথের আশীর্বাদ আছে, তাই যতক্ষণে বেঁচে আছে এ সংসারে আমি কুরুক্ষেত্র হতে দেব না। মরবে মরবে, সব কটা একসঙ্গে মরবে। প্রথমে মারবো এই পাগলটাকে, তারপরে মারবো এই বুড়িটাকে। তুই আমাকে মারতে চাস? তুই ছেলে হয়ে মাকে মারতে চাস? আমি তোর হাতে মরতে চাই। মার, আমাকে তুই মার, মার, আমাকে তুই মার, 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 মার। ভাই আমাকে আমাকে তুমি গুলি করে ছোট খোকা, আমি আমি বাঁচতে চাই মা, আমি বাঁচতে চাই মা। মাগো, জীবনে বাজলো নিয়তির সুর, সুখের সিঁদুর, অনেক অনেক পবিত্র, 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 তুই চুপ করে আছিস কেন? পবিত্র, কথা বললা, কথা বললা পবিত্র, পবিত্র, তুই একবার আমায় আমায় মা মা বলে ডাকলা রে পবিত্র, একবার আমায় মা বলে ডাকলা। আমি কি করেছি? আমার নিজের সন্তানকে আমি নিজের হাতে খুন করেছি, আমার নিজের সন্তানকে আমি নিজের হাতে খুন করেছি। আমি যে পাপী এই সমাজে, আমি যে পাপী, আমি যে মহা পাপী, পাপী, পাপী। মাগো, আমি আমি তোমাকে ছোটবেলা থেকে যে আসনে বসিয়ে রেখে এসেছিলাম, তুমি তুমি আমার ছোট ভাইকে খুন করে দিতে পারলে? মাগো, আমার যে অনেক স্বপ্ন ছিল এই সংসারটাকে একটা সুতোয় বেঁধে রাখবো, তুমি তুমি আমার আশা আকাঙ্ক্ষা, আমার স্বপ্ন, তুমি একাই আমার সব শেষ করে দিলে গো মা। সুখী ভরা হাসিয়া আখি জলে ভাসে, সুখে ভরা হাসিয়া আখি জলে ভাসে, আপন যারা হয়েছে আপন যারা হয়েছে তেরি কাশে, আখি জলে ভাসে। হাতছানি দেয় ওই অদূরে নিঠুর নিয়তি, শেষ বেলাকার সূর্য আমি ঢাকবে আবার আধার রাতে, চাঁদ পেল না পূর্ণতা গো, চাঁদ পেল না পূর্ণতা গো, সুখেরি আকাশে পবিত্র আখি জলে ভাসে।